টেনশন কমানোর বিভিন্ন উপায়। টেনশন কমাতে হলে প্রথমে যেটা প্রয়োজন তা হলো কী কারণে টেনশন হচ্ছে সেটাকে বের করে তা থেকে দূরে থাকা বা সেটাকে সহজ করে নেওয়া। সাধারণত যে কারণগুলি থেকে টেনশন হয় তা হলো ভয় থেকে এবং শরীরের অসুস্থতা থেকে, অর্থাভাব থেকে, সম্পর্ক থেকে, সর্বোপরি পরিবেশ থেকে। টেনশন কমাতে বাড়ির লোকজনদের রোগীকে সহযোগিতা করার প্রয়োজন। সামান্য কারণে চেঁচামেচি ও অশান্তি যেন না হয়। বেকার বসে না থেকে নিজেকে সবসময় কোনো না কোনো কাজে নিযুক্ত রাখা। মন ভালো রাখতে ভালো বই পড়া, ভালো গান শোনা উচিত। শরীর ঠান্ডা রাখে এমন খাবার খাওয়া প্রয়োজন, যথা শসা, পেয়ারা, আমলকি। এছাড়া খাবারের তালিকাতে লাউ, পটল, উচ্ছে, ঝিঙ্গে, মুগের ডাল প্রভৃতি রাখা উচিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ।